গান্ধারী কিভাবে দিয়েছিল 100 পুত্রের জন্ম। 100 পুত্রের অদ্ভুত কাহিনী। মহাভারতে অনেক ঘটনা আমাদের জানা বা অজানা হয়ে আছে, ঠিক এমনই একটা ঘটনা 100 পুত্রের জন্ম কিভাবে দিয়েছিলেন গান্ধারী। এটা শুনে অবশ্যই আশ্চর্য হবেন আপনি যে গান্ধারী কিভাবে 100 পুত্রের জন্ম একসাথে দিয়েছিলেন। এর সত্য খুবই কম মানুষ জানে, কিন্তু আজ এই ঘটনার সত্য আপনি জানতে পারবেন। কৌরবের জন্ম রহস্য। আপনাকে বলেছি, গান্ধারী 100 পুত্রের জন্ম কোনো দৈবিক চমৎকার নয়, কিন্তু এটা ভারত ইতিহাসে বিজ্ঞানের উদাহরণ হিসাবে পাওয়া যায়। বলা হয়ে থাকে মহর্ষি ব্যাসদেব একবার হস্তিনায় এসেছিলেন। গান্ধারী তার খুব যত্ন করেন। গান্ধারী সেবা যত্নে প্রসন্ন হয়ে ব্যাসদেব গান্ধারীকে 100 পুত্রের মা হওয়ার বরদান দেন। মহর্ষি ব্যাসদেবের আশীর্বাদ অনুসারে গান্ধারী গর্ভবতী হয়। গান্ধারী গর্ভবতী হয়ে 2 বছর কেটে যায়, কিন্তু কোনো সন্তান হয় না। তখন গান্ধারী ক্রোধের বশে নিজের পেটে এক কিল মারে, যার কারণে তার গর্ভ নষ্ট হয়। আর এদিকে ব্যাসদেব ধ্যান যোগে সব দেখতে পান এবং গান্ধারীর কাছে যায় আর বলে, গান্ধারী, তুমি খুব বড় একটা ভুল করছো। আমার দেওয়া বর কখনো মিথ্যা হয় না। এক্ষুনি তুমি 100 মাটির হাঁড়ি জোগাড় করো আর হাঁড়িতে ঘি ঢালো। তখন গান্ধারী একটি কন্যা সন্তানের ইচ্ছা প্রকাশ করলেন। ব্যাসদেব গান্ধারীর পেট থেকে বের হওয়া মাংসপিণ্ডের ওপর মন্ত্রপ্রত জল দেয়, আর মাংসপিণ্ড 100 ভাগ হয়ে যায়। ব্যাসদেব এক এক মাটির হাঁড়িতে এক এক করে মাংসপিণ্ড রেখে দেয়। তারপর ব্যাসদেব ওই মাটির হাঁড়িগুলি 2 বছর পর খোলার আদেশ দিয়ে তিনি আশ্রমে চলে গেলেন। 2 বছর পূর্ণ হওয়ার পর গান্ধারী সব মাটির হাঁড়ি খুলে, আর প্রথম হাঁড়ি থেকে দুর্যোধনের জন্ম হয়, আর বাকি হাঁড়িতে 99 পুত্র আর এক কন্যা সন্তানের জন্ম হয়। গান্ধারীর কন্যার নাম ছিল দুঃশলা। দুর্যোধনের জন্মের সাথে সাথে হস্তিনায় অনেক দুর্যোগ হয়েছিল, যার কারণে তার নাম হয় দুর্যোধন। আর এই সব ঘটনা দেখে পণ্ডিতগণ ও সভাসদগণে মহারাজ ধৃতরাষ্ট্রকে বলে, এই সন্তান আপনার বংশে নাশ করবে, তাই একে গঙ্গায় ভাসিয়ে দেওয়া উচিত বলে মনে করা হয়। কিন্তু ধৃতরাষ্ট্র পুত্রের মায়ায় পড়ে এমনটা করেননি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং 1000 লাইক পূর্ণতা পাবে। ধন্যবাদ। দেখা হবে পরের এক রোমাঞ্চক কাহিনী ভিডিওতে।